নমস্কার বন্ধুরা, সবাইকে গোপুসোনা চ্যানেলে সুস্বাগত। আজকে বন্ধুরা আমাদের আলোচনার বিষয় অষ্টলক্ষ্মী বা মা লক্ষ্মী দেবীর 8টি রূপের মাহাত্ম্য এবং নাম কি। চলুন বন্ধুরা জানা যাক। 1 নম্বর হচ্ছে আদি লক্ষ্মী, মানে মূল রূপ, মানে অর্থ তাৎপর্য। আদিলক্ষ্মী হলেন শাশ্বত লক্ষ্মী, যিনি অনাদিকাল থেকে বিষ্ণুর সঙ্গে রয়েছেন। তিনি হচ্ছেন ভক্তের মনের আধ্যাত্মিক শান্তি ও ধার্মিকতা এবং ভক্তি স্থাপন করেন। ধন বা ভোগ নয়, বরং চিরস্থায়ী শুদ্ধতার প্রতীক তিনি। 2 নম্বর হচ্ছে ধনলক্ষ্মী, মানে ধনের দেবী। অর্থ তাৎপর্য হচ্ছে ধন, গৃহস্থলী, সোনা, রত্ন, ধাতু এইসবই মায়ের দয়ায় বৃদ্ধি পায়, আর্থিক বৃদ্ধি সুযোগ প্রদান করেন। হচ্ছে হাতে সোনার কলস, যার থেকে স্বর্ণ মুদ্রা ঝরছে, পেছনে 2টি হাতি জল ঢালছে। 3 নম্বর হচ্ছে ধান্য লক্ষ্মী, মানে শস্য রক্ষা করতে তিনি হচ্ছে অন্ন, খাদ্য এবং কৃষিজ উৎপাদনের দেবী। তিনি হচ্ছেন মূর্তির প্রতীক হচ্ছেন মা বহু হাতে ধান, কুমড়ো, কলা, ভারী ধান এবং কৃষির প্রতীক নিয়ে দাঁড়িয়ে আছেন। 4 নম্বর হচ্ছে গজলক্ষ্মী, রাস সমৃদ্ধি এবং ঐশ্বর্যের প্রতীক। সমুদ্র মন্থন থেকে যে দেবরাজ ইন্দ্রের হারানো ঐশ্বর্য ফিরিয়ে দিয়েছিলেন, তাই প্রতিষ্ঠারূপে তিনি রাজকীয় ভাগ্যের প্রতীক। তিনি মূর্তির প্রতীক হচ্ছে 2টি গজ, তার মাথায় জল ঢালছে, হাতে পদ্ম ও মুদ্রার প্রতীক। 5 নম্বর হচ্ছে সন্তানের লক্ষ্মী, মানে সন্তান প্রাপ্তি দেবী। সন্তান কামনায় সন্তান সুখ, তাদের সুস্বাস্থ্য রক্ষার দেবী। নিঃসন্তান দম্পতিদের কাছে এটি অত্যন্ত খুব সৌভাগ্যপূর্ণ। মূর্তির প্রতীক হচ্ছে হাতে শিশু সন্তান, পাশে খেলনা বা শিশুদের চিহ্ন, মুখে করুণা এবং মাতৃত্বের ছাপ। নম্বর হচ্ছে বিদ্যা লক্ষ্মী, শিক্ষা এবং জ্ঞানের লক্ষ্মী। জ্ঞানের আলো যিনি জ্বালান, শিক্ষার্থীদের একাগ্রতা, স্মরণশক্তি, আত্মবিশ্বাস বৃদ্ধি করেন। মূর্তির প্রতীক হচ্ছে হাতে পুস্তক, বীণা, হালকা নীল বা সাদা রঙের পোশাক। 7 নম্বর হচ্ছে বীর লক্ষ্মী বা ধৈর্য লক্ষ্মী, সাহস এবং শক্তির দেবী। তার তাৎপর্য হচ্ছে শত্রুর বিরুদ্ধে জয়, মানসিকতা দৃঢ়তা, বিপদের অবিচল থাকার শক্তি দেন। মূর্তি ও প্রতীক অস্ত্রসহ যুদ্ধের সাজে সাহসী দৃষ্টিতে পূর্ণ তাকিয়ে আছেন। নম্বর হচ্ছে বিজয় লক্ষ্মী, মানে সাফল্য ও জয়ের দেবী। অর্থ বা তাৎপর্য হচ্ছে প্রতিযোগিতায়, যুদ্ধ, চাকরি, পরীক্ষা সব ক্ষেত্রে সাফল্য প্রদান করেন তিনি। মূর্তি ও প্রতীক হচ্ছে বিজয় পতাকা হাতে, আশীর্বাদ মুদ্রা ও পদ্ম মুখে,